এক দেশে ছিল এক রাজা, এক রানী। রানীর ভারী বুদ্ধি, কতবার রাজা বিপদে পড়ে রানীর কাছে বুদ্ধি চেয়েছে আর বিপদ কাটিয়েছে তার আর লেখা ঝোঁকা নেই। একবার রাজা সৈন্য সামর্থ্য দিয়ে বের হলেন অভিযানে। 7 সাগর 13 নদীর পার হয়ে দৈত্যী দারুণ দেশ, সেখানে মালিকের পাহাড় যুদ্ধ করে দৈত্যদের হারিয়ে সেই হিরে মানিক আনবে ঘরে রাজার মনে সাথ। দিন যায়, মাস যায়, বছর যায়, রাজা আর ফেরে না। রানী এদিকে ভেবে ভেবে আকুল। শেষে একদিন তিনি ডাকলেন পোষা হিরে মন আর টিয়ে পাখিকে। আসবে কবে ফিরে? রাজার তরে ভাবনা আমার অশ্রু হয়ে ঝরে। দু চোখের জল মুছো, আর মাগো ভেবো না, নিমেষে আসবো যাবো, তার বেশি নেব না। যেখানেই রাজা থাক শোনাবো তোমার ডাক, দুঃখের এই রাতটাকে বড় হতে দেব না। লাল হিরে মনের সবুজটি রানীর চিঠি মুখে করে উড়ে চলল। নীল আকাশের বুকে টানা মেলে তেপান্তরের মাঠ পেরিয়ে 13 নদীর ঘাট ছাড়িয়ে 7 সমুদ্র পাড়ি দিয়ে তারা পৌঁছালো দৈত্যপুরীর সভায়। সেখানে লুকিয়ে লুকিয়ে তারা যা দেখল, যা শুনল, তাতে তাদের রক্ত ভয়ে হিম হয়ে গেল। দৈত্যী রাজার জয় বলো ভাই, দৈত্যী রাজার জয়। বৃষ্টিতে তার বৃষ্টি ছড়ায় আকাশ বাতাস ময়। কে আছে বীর তাহার সমান জানি তো নিশ্চয়, দৈত্যী রাজার নখের আগায় ধুলোর যুক্তি নয়। কাজ শুরু হোক বিচার সভা, বন্দি রাজাকে আনো এইবার। দৈত্য রাজার হুকুম পেয়ে প্রহরীরা হাতে পায়ে লোহার শেকল বেঁধে মহারাজ বীর সিংহকে হাজির করল সভায়। পাথর বুকে শেকল পায়ে পাতাল কারার ঘরে, বন্দি যত কাতার দিয়ে তেষ্টা খিদেই মরে। তাদের দলে জুটবে তুমি, বুঝবে কেমন মজা, বুঝবে কত ভেলকি জানে দৈত্যী দানর রাজা। দিন কাটাবে রাত কাটাবে দুঃস্বপ্নের ঘরে, দৈত্যী রাজা জাদুর খুয়ে রূপটি তোমার ধরে তোমার দেশে সিংহাসনে বসবে তোমার জাতি। মিথ্যে রাজা সত্যি হবে, চিনবে না কেউ তাকে, চিনবে না কো বুঝবে না কো। রাত্রি নিঝুম হলে রাজ্যে যত হরিণ পাঠা কার পেটে যায় চলে। হরিণ পাঠা নয় তো শুধু, সঙ্গে মানুষ চায়। অল্প আহার মেটায় নাকি দৈত্যী রাজার খায়। জ্যান্ত ছেলে জ্যান্ত বুড়ো এক কেরা সেই শেষ। ঠিক দুদিন এই জাদুর দাপে উজাড় তোমার দেশ। রাজা বীর সিংহকে নিয়ে প্রহরীরা চলে যাবার পর দৈত্য রানী সভায় এলো। তিনি বিরক্ত গলায় দৈত্য রাজাকে বললেন, কাজ কি তোমার গিয়ে মানুষের দেশে? বিপদের পালো যদি স্বর্গমর্ত পাতালপুরে, ভয়টা আমার কাকে? আর কে কোথায় শরীর জুড়ে শক্তি এতই রাখে? তবে বুদ্ধিতে খাটো তুমি, এ কথা ভুলো না। শরীরের সঙ্গে কি বুদ্ধির তুলনা? বিরক্ত মুখে দৈত্য রানী চলে গেলেন সভাতে। দৈত্য রাজা শুরু করলো জাদুর মন্ত্র উচ্চারণ। হিং ঘট ঘট টিং ছট ছট, ভেলকির জাদু জাগরে জাগ, বন্দি রাজার রূপ চটপট, লাগরে আমার শরীরে লাগ। আর ধীরে ধীরে দৈত্য রাজার চেহারা হুবহু বীর সিংহের মতো হয়ে গেল। ধীরে মনে কে তো দেখতে হওয়া, কোনটা আসল রাজা চেনার উপায় নেই। দৈত্যটা বহুরূপী, এই কি ভয়ানক! পালা ভাই চুপি চুপি, থামা বক বক। হরিমসি নয় আর হরি হরি চাও।
এসে জানায় গিয়ে রাজাটা নকল। এদিকে সাতসাগরের এপারে রানী কলাবতী রাজার চিন্তায় অস্থির। হীরেমোহনরা কি খবর আনে সেই ভাবনা নিয়ে তিনি পায়চারি করছিলেন বাগানে। এমন সময় কিঙ্করী এসে বলল, যাও ছুটে যাও, ডেকে আনো তারে। জয় মহারানী, প্রণাম শ্রীপদে। মহারাজা কোনো পড়েছে বিপদে? না না, তিনি শুধু যুদ্ধে ক্লান্ত, এবার দেশে ফিরতে জানত। আহা, জুড়ালো দোকান, পাবে বকশিস। এই কে আছিস? ছাপে ভরে একে সোনা দানা দিস। রাজার খবর পেয়ে রানী যখন আনন্দে আত্মহারা, তখন হীরেমোহন আর টিয়ে এসে হাজির। মহারানী, কোথায় আপনি? দত্তিপুরের পাতালকারায় আমাদের রাজা বন্দি। হানা দেবেই সোনার দেশে, দত্তি রাজার ফন্দি। সামনে যা পাবে করবে সাবার, সব জমাবে পেটে। গোটা দেশখানা ভরে ছাড়খার, সব তবে তার মেটে। পূর্ণিমা রাতে আসছে সে তার নকল রাজা সেজে। চিনতে তাকে ভুল করো না গো, হেলগিরি ধোকা এজে। এই কি সংবাদ আগে তোরা? এই কোন বিপদ আজ রাজ্যে দেয় হানা। বিপদ যতই কঠিন আসুক, একটু ভয় পাবো না। কি করি? এক্ষুনি রাম মন্ত্রীকে বলকে রানী চাইছে যে তার মন্ত্রণা। করি দ্রুত গিয়ে ডেকে আনলো মন্ত্রীকে। তিনি এসে সব কিছু শুনে ভারী চিন্তিত হলেন। তবে রানীর মতো তিনিও অস্থির হলেন। ঘনিয়েছে আজ ঘোর দুর্যোগ, সারাটা রাজ্য জুড়ে। উঠবে আবার সূর্য রানীমা, মেঘেরা যাবে উড়ে। কিভাবে কাটবে দুর্যোগ মেঘ, কিভাবে রাজাকে পাবো? বুদ্ধির চাল চালবো আমরা, দত্তি রাজকে ফাঁসাবো। নকলে রাজা সেজে যখন আসবে সেই রাজ্যে, আমরা সবাই করবো যে ভাই, মানবো তাকেই রাজা যে। ভেলকি বাজি শক্তি যে তার, জানি নানান তন্ত্র। ছলে বলে শিখব তাকে ঘায়েল করার মন্ত্র। মন্ত্রীর পরামর্শে রানী ব্রত পালনের ছল করে রওনা দিলেন গৌরী। এদিকে দৈত্য রাজা বীরসিংহের ছদ্মবেশে দলবল নিয়ে হাজির হলেন রাজ্যে। তাকে অভ্যর্থনা জানালেন মন্ত্রী ও অন্যান্য পারিষদ। জয় মহারাজ বীরসিংহের জয়, তিনি সঙ্গে তিনি রাজ, তাকে ছাড়া আমরা অচল। কেমন আছে মন্ত্রী? রাজ্যে সবাই আছে তো কুশল? জি মহারাজ, এখন সবাই ভালো। ঘুচেছে আধার কালো, দীর্ঘ ভ্রমণ শেষে রাজা ফিরল আপন ঠায়। আর দুশ্চিন্তা নাই, রাজ্য সেজেছে উৎসব সাজে। প্রজারা করছে হইচই, ধরে জাগবে যে তারা সারা রাত জুড়ে রই রই। কতখানি ভেদ আসলে নকল, পারেনি তাই এরা ধরতে। দত্তি রাজাকে তাই দলে দলে এসেছে সেলাম জানাতে। জানে না যে আমি সাক্ষাৎ জম, জানে না আমাকে বধের নিয়ম, জানে না গাধারা দুদিনেই হবে সব বেটাদের মরছে। মন্ত্রী, মহারানী কোথায়? অন্তপুরের সব দ্বার কেন খোলা? হুজুর দেখুন, রাজপুরী ছেড়ে চলেছে যে ওই রানীর চতুর্দোলা। রাজকল্যাণ করিয়া কামনা, ধুতির কালু মনের বাসনা। তাই মহারানী দোলায় চড়িয়া গহীন বনে, সাঙ্গ করিয়া কল্যাণ ব্রত ফিরিবে রাজভবনে। ব্রত পালনের ছল করে রানী কলাবতী তো গেলেন বনে, কিন্তু সেখানে গিয়ে তিনি নিলেন পাখিওয়ালির ছদ্মবেশ। তারপর দ্রুত ফিরে এলেন রাজসভায়। গান গাইতে গাইতে হাজির হলেন নকল রাজা। আমার পাখি অচিন পাখি, অচিন দেশে বাসা। অচিন সুরে সাত সকালে গানটি শোনায় খাসা। বাহ, অচিন পাখি দারুণ ব্যাপার। কই রেখেছো? আনো তারে, মহারাজকে তাও উপহার। কিন্তু পড়েছে যে বিপদে ঘোর, খুলছে না তার খাঁচার দোর। হারিয়ে গেছে চাবি, তাই নিধারণ পাখিটির হাল। পায়নি সে দানা আজকে কাল, খাচ্ছে শুধুই খাবি।
ভাবনা কি তাতে? এই নাও ধরো মন্ত্র অপারা ধুলো, শেষ রাত্রিরে গলবে খাঁচার সমস্ত শিখগুলো। রাজাকে পুলিশ করে ছদ্মবেশী মহারানী মন্ত্র পড়া ধুলো নিল কৌটায় ভরে। তারপর আবার কাঁদতে শুরু করলো। জানতো কেন ওকারু ভাষাও চোখের গোল মিটে যাবে তাই পিছুর পা তবুও ব্যথাও গোল মিছে গোল নয় মরে নিজে ভয় দায় আছে ঢের বাকি মস্ত শকুনি উৎপাতে সিদ্ধি ধরতে অচিন পাখি ধরতে অচিন পাখি রাত দিন সে যে ফাঁক তার খোঁজে তার বোঝে দেবে হানা শকুনি ঠোঁট দেখালে দাপট বাজবে পাখির ছানা এই যে দেখি বিশাল যন্ত্রণা। কান্না হুতাশ বন্ধ করো, এই নাও মন্ত্র পড়া ফুল, প্রাণ জাগে যদি হারেও ঠেকাও, নেই কোনো এর ভুল। সাধু সাধু মহারাজা জানে দেখি জাদু ভোজ বাজি বিলকুল জাদু ফুল আর জাদু ধুলনে ছদ্মবেশী রানী কলাবতী আনন্দে বনে ফিরে এলেন। তাকে দেখে বনের পশু পাখিরা আনন্দে নাচতে লাগলো। সোনা রোদ গায়ে মাখি সারাদিন সারাদিন আমি পাখি খেলা করি আকাশে ভেজা নামে যে ঘরে ফিরে আসছে গাছের কোঠে পড়ে হালকা পায়ে ঝড়ের গতি নাম কি আমার প্রিয় বনটি জুড়ে বেড়াই ঘুরে চিনলে আমায় প্রিয় খুশি হলো আমি যাচ্ছি এক গায়ে যেভাবে রোদে রোদে শব্দ ছড়ায় আমি খুলে খরগোশ থাকি হেসে খেলে ভারী খুশি হয়ে হাসতে বনের পশু পাখিকে আদর করে মহারানী নিজের হাতে খাওয়ালেন। সবাইকে বললে, রাজার ছোট্টি জানে আমরা ভীষণ অসহায় তারা খাইতে ধরে সামনে যখন যাকে পায় তোমরা সবাই দুঃখে থেকো কেউ যেন না ধরে রাজার সৈন্য যেন খিদের জ্বালায় মরে সবাই লুকিয়ে পড়লে রানী কলা ডাকলেন হিরে মনের দিয়ে পাখিকে শিখিয়ে দিলেন কিভাবে উদ্ধার করে আনতে হবে বন্দি রাজাকে। লাল হীরা মোর শোন পাখি শোন উড়ে যা দৌড়তে পুড়ে দৌড়তেই চারে কর ছাড় ছাড় ওর ছোট চারি জড়ি এই চারগুলো ছিঁড়ে দিলে কারাগার যাবে গলে রাত্রি রাজা আমাদের ফিরবে আলোর কোলে। জয় মহারাজের জয়, ফিরিয়ে আনবো তাকে, করি না তাও ভয়। আয় দিদি আয় দেরি কেন আর পুরি রুজ বেলা রাজাকে জানাকে বুদ্ধির চাল দেখাবে জাদুর খেলা নিয়ে যায় ফুল মন্তর পড়া ছোঁয়াটি পেলে আমাদের কত মৃদু লাগছে না বাঁচবে সবাই ফের। জয় মহারানীর জয় সুদিন মোদের আর দূরে নয় হিরে আর কি পড়া আর জাদু নিয়ে উড়ে গেছে মানে আমার এক সেন্টেন্সে শেষ করে দিয়েছি কাজটা হয়েছে জাদু এবার শুনি তোমার দিয়ে কথা শুনে কবিতা হয়ে গেল দলকে ছন্দ নিয়ে চলে আসলাম গোপনে আসল রাজা বীর সিংহ ফিরে এলেন রাজ্যে। মহারানী আর মন্ত্রীর সহায়তায় রাজধানীতে ঢুকে লুকিয়ে থাকলেন। এদিকে নগর রাজা আর তার সৈন্য সামন্ত অনেক খুঁজেও কোনো খাবার জোগাড় করতে পারলো না। পাবে কি করে? সব পশু পাখিরা তো আছে নিরাপদ আশ্রয় আর রাজ্য জুড়ে প্রজারা সবাই রাজ্যকে আনন্দ করছে। এত ভিড়ের মাঝে মানুষ ধরে খাবার পায়নি। মুনির দুঃখে নগরের রাজা রাজমহলে ফিরে দেখেন রানী কলাবতী শুকনো মুখে বসে আছে পালঙ্কে। হাহা হাহা, কি আনন্দ আকাশে বাতাসে, বন হতে রানী ফিরলেন শেষে, বাজিছে মরেতে ছন্দ। কিন্তু এ কি হলো তোমার? মুখখানি কেন করেছো আধা? হয়েছে কিছু কি বন্ধ? মহারাজ কাল রাতে বনের কুটিরে ঘুমালাম যবে সব কাজ ছেড়ে এলো যে স্বপন ভয়ানক দেখিলাম এক হিংস্র দানব সঙ্গে তাহার ভূত প্রেত ঘিরি আছে মোর সুখের রাজ্য হামকা করে চাচানো
আরে আমি পৃথিবীতে সব সেরা বীর, আমি তো রয়েছি পাশে। দানবেরা যদি আনে দুর্যোগ, তাতে কি বা যায় আসে। তবু কাঁদো রানী, তবু ভয়ে কাঁপো, তবু করো মুখ চুন। এই দেখো তবে জাদু ভরা এই মণিকৌটার গুণ। ধরা আছে এতে সোনালি ভোমরা, ছিঁড়ে দিলে তার টুটি। সব চারি জুড়ে চুকিয়ে তখনই দত্তি রাজার ছুটি। এবার শান্ত হও, ঘুমাও নির্ভয়, রাত বেশি বাকি না। মণিকৌটাটা সিন্ধুকে থাক, আমিও খানিক ঘুমাই। নকুল রাজা পালঙ্কে শুয়ে নাক ডাকতে লাগলেন। রানী তখন পা টিপে টিপে উঠে খুলে দিল দরজা, খুলে দিল জানালা। দরজা দিয়ে ভেতরে এলেন আসল রাজা বীর সিংহ। লুকিয়ে রইলেন সিন্ধুকের পাশে। জানলা দিয়ে উড়ে এলো হিরে মোনার টিয়ে। রানীর ইশারায় তারা দুজন ঘর ময় উঠতে থাকলো ডানা ছাপিয়ে। ওঠো রাজা, দেখো কোথ থেকে পাখি উড়ে এলো এক জোড়া। তোল পার করে ঘর, মন বলে না পাখি নয়, কোনো দৈত্য রাজার চর। আহ রানী, এ কি জ্বালাতো! ঘুম ঘুম থেকে কেন ঝাঁকছো? ছাড়ছো? আহা, আহা রানী, এ কি জ্বালাতো! কেন অকারণ ভাষাও চোখের কোল? মেজাজটা সপ্তমে চললো, বেয়াদব পাখিদের মজাটা পাও বটে। এই দেখো এক কোপে মরল। মেঘি মেঘি নকল রাজা পাখিদের মারতে ছুটল। এই ফাঁকে রানী কলাবতী সিন্ধুকের চাবি বের করে দিলেন আসল রাজা বীরসিংহের হাতে। বীরসিংহ সিন্ধুক খুলে মণিকৌটা বের করতেই দৈত্য রাজার নকল বেশ খুলে পড়ল। হুঙ্কার দিয়ে এসে ছুটল রানী আর রাজাকে মারতে। তাকে বাধা দিতে গিয়ে তলোয়ার কোপে কাটা পড়ল হিরমনের মাথা। দত্তি রাজার বীরসিংহের কাছে পৌঁছানোর আগেই রাজা কৌটা খুলে বের করে আনলেন সোনালি ভোমরা। ছিঁড়ে ফেললো তার টুটি। সাথে সাথে বিকট চিৎকার করে দৈত্য রাজা পড়ে গেল মাটিতে। ধরপড় করতে করতে মরে গেল এক রহমায়। বাইরে তার যত অনুচর সকলেই মারা পড়ল। দত্তি রাজার ভবলীলা হলো সাঙ্গ, একা নয় শুধু, সাঙ্গ পাঙ্গ যে যেখানে ছিল তার। প্রাণ ভোমরার মৃত্যুতে হলো সকলে ছারখার। কিন্তু রোশনাই জ্বলল না মনে, দূরে রয়ে গেল সুখ। ছেড়ে চলে গেল লাল হিরে মন, ভেঙে দিয়ে গেল বুক। মহারাজ, কেন দিশেহারা মিছিমিছি হও? ভেঙে পড়ো কেন শুনি? লাল হিরে মন ফিরে পাবে প্রাণ, জাগবে এক্ষুনি। দত্তি রাজার জাদু ভরা ফুল আছে তো তোমার কাছে। ভুলে গেলে সেটা হারে ঠেকালো প্রাণ যাকে তার মাঝে। জাদু ফুলের ছোঁয়ায় আবার প্রাণ ফিরে পেল বীরমন। রাজ্য জুড়ে লাগলো আনন্দের জোয়ার। সকল দুর্যোগের হলো অবসান। সবাই মিলে গেয়ে উঠল আনন্দ গান।